এই ফার্দানটা ঠিকঠাক বলে দিচ্ছি, কারণ যদি আপনারা যারা আইসি লেভেলে কাজ করবেন বা দোকান দিবেন তাদের জন্য রেফার করবো। বাজেট ভালো থাকলে 22,000 টাকা বাজেট থাকলে এই হটগানটা দোকানের জন্য নিতে পারে। এই মডেলের আপনি কি নিজে এটা ইউজ করেন? আমি 4টা ইউজ করি, একটা করে এটা, আরেকটা করে 2000-এর, আরেকটা করে এটা একটা এটা একটা প্রো আছে সবচেয়ে দামি ওইগুলো, ওইটা আরেকটা আছে দুটো হচ্ছে আমার 4টা 5টা আছে। সবচেয়ে বেস্ট ফাজিল কোনটা? এখন এগুলো হচ্ছে যে আমি এটা দিয়ে অনেক বছর কাজ করছি। আমার এক একটা এক এক কাজের জন্য আমি ব্যবহার করি। যেমন এই 2000 ব্যবহার করি আইফোনের সিপিইউ ওঠানোর জন্য, আবার এটাও ব্যবহার করি আইফোনের সিপিইউ বা লেয়ার ওঠানোর জন্য। এগুলোর এগুলোর মধ্যে তফাৎ মানে তফাৎটা কি? পাওয়ার আছে, যেমন আপনার ইয়ার মধ্যে বাইকের মধ্যে 125 সিসি 150 সিসি এবং সিসি আছে না, পাওয়ার কি রানিং বেশি, হ্যাঁ পাওয়ারটা বেশি হয়। অ্যালোজি না তারপরে কতগুলো আবার কি একদম তেল কম খায়, একদম ভালো মাইলেজ দেয়। এগুলোর মধ্যে একটার মধ্যে একটা গুণ আছে। যেমন এটার মধ্যে হচ্ছে যে আপনার পাওয়ার আছে প্লাস হচ্ছে স্টেবল। কিন্তু মাথায় রাখতে হবে আপনি বাংলাদেশ থেকে কিনতে গেলে আপনার যদি ভালো পরিচিত লিঙ্ক না থাকে কপি ধরাই দেবে। যেমন এখন বলতে পারো যে সবচেয়ে ভালো লিঙ্কটা সুবিধা আছে ধরাই দেবে, এই যেটা কপি ওখানে বসতে দেখিয়ে 400 450 হিট দিয়েছে ওটা যাবে কপি। তো লিঙ্ক মানে আপনাদেরকে জানতে হবে যে কোনটা অরিজিনাল কোনটা কপি। মানে যাই হোক এই কাস্টমারটা কপি না, কাস্টমারটা অরিজিনাল ঠিক আছে, ওটা আমি ইউজ করি, আমি ইউজ করি। আচ্ছা দেখেন, এখন এই হটগানটার মধ্যে আপনারা টেম্পারেচার কিরকম রাখবেন সেটা বলে দিচ্ছি, কারণ অনেকে বাইরে যেতে পারেন ভালোভাবে। যেমন আমারটা এইটা, এই যে এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, কথা বলে শুনতে। কথা বলে শুনতে। এর প্রাইস কত? 35,000 টাকা, 35,000 ভয়েস কন্ট্রোলে কি মানে হিট বলবো? আমি যখন বলবো চ্যানেল 1 যাবে, চ্যানেল 2 যাবে, হিট অফ করে দিলে হিট অফ করে দিলে। জাস্ট আমি যখন হাত তুলে রাখবো তখন তার আমি অর্ডার দিয়েছি, তো আমি বলবো যে হেই কুইক এটা বলবো আনসার দিবে আমার জন্য কি করতে হবে। আমি সেটা চ্যানেল 1 যাবে, সেটা চ্যানেল 2 যাবে। যখন বলতো হিট অফ করে দিবে, হিট অন করবে, ওরকম আর কি। মানে আমি কাজ করার সময় একটা সুইচ চাপতে হবে, একটা মাঝখানে 3-4 সেকেন্ডের একটা গ্যাপ করে যায় বোর্ডে হিট করাতে হয়। তো ওই হিটটা বলবে না, কারণ যদি একটু হিটটা আপনার মানে কাজ করতে করতে আপনি ইয়ে করতে হবে, টেম্পারেচার চেঞ্জ করতে হবে। আবার ওটার মধ্যে একটা গুণ আছে শুটার মানে কি, মনে করেন আমাদের আইফোনের মধ্যে সিপিইউ এর পাশে একদম লাগানো সবগুলো আছে। তো আমার এখন একদম লাগানো একটা আইস উঠাইতে হবে। এখন এরকম নর্মাল পদ্ধতিতে উঠাইতে গেলে হিট দাও তখন সিপিইউ হিট খেয়ে দেবে, নিচে পাওয়ার আইসি হিট খাবে বা অন্য আইসি হিট খাবে। তো আমরা কি করি, এরকম একটা 11 নম্বর ব্লেড এরকম একটা ব্লেড আইসি নিচে এরকম ঢুকাই, একটা গ্যাপ করে আইসি নিচে ঢুকাই। ওটা হচ্ছে 500 হিট 200 যায়। একটা চিকন নতুন নিয়ে লাগাই, 3-4 সেকেন্ডের মাথায় এরকম টাক করে মারলে আইসিটা উড়ে যাবে, অন্য জায়গায় হিট লাগাতে 3-4 সেকেন্ডের মাথা উঠে যাবে। ওটাকে শুটার হিসেবে ব্যবহার করে, যে এটাতে শুটার আছে, যেটা আমি মার্ক করে রাখছি এটা দিয়ে করা যায়, কিন্তু এটা সাথে ওটা বেটার। এটা প্রফেশনাল শুটার না, এটা প্রফেশনাল শুটার মানে অন্য কোনো আইসি হিট করা ছাড়া, ড্যামেজ করা ছাড়া 3-4 সেকেন্ডে একটা আইসি উঠে যাবে। ভালো বলতে আসি পেস্টিং হোক নন পেস্টিং হোক উঠে যাবে। মানে উপর থেকে না বাটিকের অ্যাঙ্গেলে মারলে হচ্ছে, হ্যাঁ উপর থেকে মারা লাগতেছে না, বাটিকের অ্যাঙ্গেলে মারলে হচ্ছে। আপনি যেভাবে মারেন হ্যাঁ আপনার ইচ্ছে, হিটটা উপর করতে হবে। বাটি গেলে মারলে আপনি হিট বাউন্স খায় আর টাইম ফিরে যাচ্ছে, সেন্টার থেকে মারা যায়, অন্য কোনো আইসিতে যাবে না। ওই কাজও আমি ব্যবহার করি, সেজন্য এক একটা কাজের জন্য ব্যবহার হয়। যেমন এটা কোনো আইসি শুট করার জন্য ব্যবহার হয়, আবার এটা ব্যবহার হয় মানে লেয়ার উঠানোর জন্য, সিপিইউ উঠানো বসানোর জন্য। আবার 2008 আছে
হ্যাঁ যায়, একটা দিয়ে সব কাজ করা যায়। কালকে যেমন আমি এটা দিয়ে একটা আইফোনের ইয়ে উঠাইছি, 14 Pro Max এর সিপি উঠাইছি। দেখছি। এটা বোর্ড হচ্ছে এরকম বানা, এরকম ছিল, মানে মাঝখানে সিপিটা এরকম, তো বোর্ডটা এরকম বানা। হ্যাঁ। তো ওই সিপিটা উঠাইছি, প্রিপোর্টে নেই আরেকজন এসে আবার ওই কার্তিক আমার একজন আছে, ও আবার ওদের কেমনে বসে ভিডিও করেন না, ও দেখতে বোর্ডটা এরকম বানা, মানে সিপি ভালো নাই, মারা গেছে। ওটার মধ্যে কভার হিট দিয়ে মানে উড়াইছে। কারণ আমার কাছে হট গান আছে, আমি ক্যালিব্রেশন করে করে দেখছি কোনটা কত সেকেন্ডে উঠে, কথা বলছেন, কিন্তু ওই সিপি ওঠার কথা না, বাংলা মানে এই কিছু উঠে যাওয়ার কথা, কথা বলছেন। তো এগুলো এক একটা হট গানের এক্সপিরিয়েন্স একরকম। আপনারা যখন কাজ করবেন, আমি যেগুলো মিড বাজেটের হট গান বলবো, সেই হট গানগুলো নেওয়ার চেষ্টা করবেন মিড বাজেটের। এইগুলো আমার প্রাইস যাবে। হ্যাঁ, এগুলো এখন আপনাদের জন্য না, যদি কেউ টু পারবেন আইসি লেভেলের কাজ আছে, তখন আমি সাজেস্ট করবো এটা নিয়ে আসবো। এটাতে আপনি বোর্ড খোলার চান্স কম। এটার নাম কি? এই যে লেখার সাথে কুইক এই লেখাগুলো কি বলবো? 861 DW লেখা হলো, প্রো লেখেন না, প্রোটা দাম, এই যে প্রো এটা এটাতে আরেকটা সুবিধা হচ্ছে যে এটা আপনার মাদারবোর্ডটা কম পড়বে, ঠিক আছে। এখন যেটা দেখাচ্ছেন এটা। আমি যে হিট বলতেছি সেই হিটে ব্যবহার করলে মানে মাদারবোর্ড কম পড়বে, ঠিক আছে। হিটটা দেখে নেন, হিটটা হচ্ছে যে 350 নন প্রোতে। এটাতে 350 আর ইয়ার হলো যে 45 55 যে হিটটা কত? হিট হচ্ছে 350 350। হ্যাঁ। আর এয়ার লেক্সেন ইয়ার মানে বাতাস হচ্ছে যে 45 থেকে 55। এটা হচ্ছে আইসি উঠাবেন এবং বসাবেন হিসেব। এই যে কুইক 800 160 861 DW, কুইক 861 DW। ইএসডি। আমার দোকান আছে, আমার টিভি আমার মডেলটা করতে একবার দিকে তাহলে বুঝতে পারবে। ওই থেকে শুরু আমার টিভি, হ্যাঁ পিছনেরটা আলাদা সিস্টেম, হাত সারা গলা লিখছেন জি। উঠাবেন প্লাস বসাবেন। বসানোর ক্ষেত্রে একটু হাওয়াটা কমে যাবে, হ্যাঁ আপনার উড়ে ফেলবেন। এটা মাথায় করতে হবে। আটটা কথা আছে উঠবে না, হ্যাঁ আটটা কথা আছে উঠবে না, জীবনে উঠবে না। রজন আছে না, রজন, আচ্ছা রজন মানলে রজনের দোয়া দিয়ে দিবেন দেওয়া দিলে বোর্ডের মধ্যে, আর উঠবে না, ধরে ফেলবেন। দেখাই দিব, এটা আমি প্রসেসটা দেখাই দিব। এরপর হচ্ছে আইসি রিবোলিং করবেন, যে কোনো হট গান, ঠিক আছে 300 বরাবর 300, যে কোনো হট গান। তিনশো না? হ্যাঁ এয়ার সেম সেম। থেকে 350 বছর 300 হচ্ছে রিবোলিং এর জন্য, 350 হচ্ছে আইসি উঠানো বসানো। ইয়ারটা নিজের মতো করে অ্যাডজাস্ট করে নিবেন। বলছো 300 মধ্যে কত কি? 300 300
প্রশংসা। প্লেটের উপর পিড়ি লাগাই রাখো চুরি করার সময় চলে গেল। লেখা হয়েছে ইয়েস। এরপর হচ্ছে আইসির চারদিকে যেটা পেস্টিং থাকে, জি। পেস্টটা কাটা এবং পেস্টটা আইসির 250 উপর ক্লিন করা, এটা হচ্ছে 250। বোর্ড আছে দেখেন একটা পুরো নাই দেখেন আরেকটা ঘটনা হচ্ছে যে এটা হচ্ছে যে কুইক প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট ঘটনা। আমাদের এটা হচ্ছে ৮৫০০ বা ৯০০০। এখন অনেকটা সেটা সেম হয় না। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আপনার যদি মডিফাই করতে পারেন, এটার মধ্যে আপনার মানে ওয়ার্ল্ডের যতগুলো বড় বড় টেকনিশিয়ান আছে যাদের ভিডিও দেখে এই আছে সবাই ব্যবহার করে। মডিফাই বলতে মডিফাই বলতে যে ইভেন আমার নক দিয়ে আমি ভিডিও দিয়ে দিই কীভাবে মডিফাই করে। এটা হ্যান্ডেলের মধ্যে একটা জালি আছে, যে হ্যান্ডেল দেখতেছেন, জি। এই হ্যান্ডেল দেখতেছেন, হ্যাঁ। এই হোলগুলো দেখতেছেন, এটার মধ্যে একটা জালি আছে, জালিটা কেটে দিতে হবে। জালিটা কেটে দিলে হাওয়াটা ভালো টানে, হাওয়াটা ভালো টানলে আপনার মানে আইসি হিটটা কভার কাজ করে হবে। আচ্ছা, এটার মতো বাকি দুটো জিনিস সেম থাকবে, রিমোলিং সেম থাকবে। এটার নাম কি? কুইক 2008 না? হ্যাঁ, 2000। যারা দোকানের জন্য হটগান কিনতে যাচ্ছেন বা কিনবেন, এখন দেখেন এটা একটা বিষয় হচ্ছে যে একটা হটগান কিন্তু লং টাইম ইউজ করা হয়, বছর 2 বছর ইউজ করা হয়। তো সবাই ট্রাই করবেন 2000-3000 টাকার হটগান না কিনে এই হটগানটা নেওয়ার জন্য। 8500 বা 9000 এর মধ্যেই থাকবে জাস্ট ফর না আয়রন না। হ্যাঁ, আর যদি আয়রন নিতে চান আর স্যার 2300 টাকাও আছে, তারপর হচ্ছে আপনার ইয়েও আছে 3300 টাকাও আছে। মানে এখানে যেগুলো আছে এগুলো যারা হচ্ছে আর এটা তো 400 আছে। এটা হচ্ছে যে 6000 বা 6500 না, আমি 6000 টাকা দিলে আমি কি দিকে দিতে আচ্ছা বুঝছেন। লিঙ্ক আছে সবাই ইয়েস স্যার। সেম থাকবে, যারা কাজ করতেছে দেখতেছি। 300 সেম থাকবে, ঠিক আছে। আর ব্লু কাটিং এর সময় হচ্ছে যে আপনার এই না 268 এটার ক্ষেত্রে হরগান, এটার ক্ষেত্রে আগেরটা না, এটার ক্ষেত্রে 268 হবে ব্লু কাটিং। পেজটা কাটবেন না, চালু দিবে বেশি দিলে তো এটাই 268। এর চাইতে বেশি বলতে তুমি যখন পেস্ট কাটবা তোমার কাজ হচ্ছে কি, মানে পেস্টটাকে নরম করা। এবার পেস্টের সাথে কি আছে, কম্পোনেন্ট আছে। তুমি হিট বাড়াবা, কম্পোনেন্ট সহ উঠে চলে আসবে।
এটা হচ্ছে যে ব্যাপার। এমনি মাদারবোর্ডে তেমন কোনো সমস্যা হয় না, না? হিট বেশি হলে এটা টেকনিক আছে তো, আপনি একটা আইসি তুলতে গিয়ে যদি অপর আইসি যদি হিট লাগে প্রবলেম হবে। অবশ্যই হবে, অবশ্যই হবে। এগুলো ইউজ করতে হবে না। কিছু ইউজ করতে হবে না, আগে আপনাদের বুঝতে হবে। একটা প্রশ্ন করছে, আপনি বলতে চান না, এই প্রশ্নের মতো করে আপনি বলতে চান। কিন্তু বলেন না তো প্রশ্নটা কি রকম? কমপ্লিট করেন আপনি। দেখেন এখানে নজেলেরও একটা ব্যাপার স্যাপার আছে। অনেকে বুঝেন না নজেলটা কেন ব্যবহার করবেন, কি কারণে ব্যবহার করবেন। ঠিক আছে, এখানের মধ্যে দেখেন আপনার 8.4 আছে, তারপরে 12 mm আছে। তো আপনার এখানে সবচেয়ে যেটা মেন এটা আছে, এটা অন এভারেজ সম্ভবত ব্যবহার হয়। কিন্তু সিবি তোলার সময় এটা লাগে বড় এটা। হ্যাঁ, সিবি তোলার সময় আপনাকে বুঝতে হবে। অনেকে বলতেছেন না যে একটাতে হিট দিলে আরেকটাতে কিছু হবে কিনা, এগুলো সেগুলো 100% হবে। তারপরে বলতেছেন হিট বাড়াইলে কি হবে, কমাইলে কি হবে। এইসব বিষয়গুলো হচ্ছে যে আমি প্র্যাকটিক্যাল দেখাই দিব। কারণ আপনার এই জিনিসটা হচ্ছে সবচেয়ে মেন। আপনি একটা আইসি দিয়ে যেমন দেখেন আপনার কাছে একটা বোর্ড আছে, মনে করেন এই পাশে সিপিইউ, এই পাশে ইউএনসি, এই পাশে সিপিইউ। এবার আপনি মনে করেন অর্গানিক হাতে ধরেন, ধরে হিট দিচ্ছে, এই এক থেকে হিট দিচ্ছে, এই যে এদিকে হিট দিচ্ছে সিপিইউতে, যাচ্ছে কোথায়? ইএমসি দিয়ে। এবার ইউএনসি কি হবে? ড্যামেজ হয়ে যাবে বা ড্রাই ফোল্ড হয়ে যাবে, বোর্ড থেকে হিট ছেড়ে দিচ্ছে। আপনার থেকে সবসময় মাথায় রাখতে হবে কাজ করার ক্ষেত্রে, হ্যাঁ আপনি হিট প্রোটেক্ট ট্যাগ ব্যবহার করতে পারেন। বিভিন্ন করে একটা ফিল্টার ব্যবহার করতে হবে, যেটা ডাক্তাররা যেটাই করেন কাপড়ওয়ালাটা করিয়েন একটু ভালো করে ইয়া করে নিন, র্যাপিং করে নিন। কারণ আপনার থেকে আপনি নতুন, ঠিক আছে, আপনার হাতে এগুলো হচ্ছে কিনা, আপনার হাতে হচ্ছে কিনা, কারণ একটু করে র্যাপিং ট্যাগ গেলে কিছু হবে না। এরপর হচ্ছে পেস্ট কাটার ক্ষেত্রে, মানে আপনি যখন বোর্ডের পেস্টিংটা কাটবেন সেখানে কিছু নিয়ম আছে। 1 নম্বর নিয়ম, মনে করেন আপনি ব্লেডটা নিছেন, এরকম ব্লেডটা নিছেন, হ্যাঁ, ব্লেডটা আপনি অর্গান ধরে রাখছেন, এখানে ব্লেডটা ঠিক এখানে নিতে পারছেন, অর্গান আনতে হবে। এটার সাথে একই টাইম এটা নষ্ট হবে, না হলে এদিকে কম্পোনেন্ট উঠবে না, আটকে যাবে, বা গান কাটবে না, আটকে যাবে। 2 নম্বর সবচেয়ে বড় ভুল বেশি করেন, সেটা হচ্ছে যে ব্লেডটা আছে, ব্লেডটাকে আপনারা টানেন যে বোর্ড ড্যামেজ হয়ে যায়, দাগ হয়ে যায়, লাইন কেটে যায়। ওই জিনিসটা আপনার থেকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস বোর্ডে না, হাতে করতে হবে। আলতো করে টানতে হবে। না, এখন আপনার কত কষ্টে টানবো, আটকে যাচ্ছে। আপনার থেকে ব্লেডটা আপনার এই জায়গায় লাগায় দেখতে হবে কতটুকু প্রেশার আপনি নিতে পারবেন। আপনি যতটুকু নিতে পারবেন বড়, অতটুকু নিতে পারবেন। আপনার থেকে এই মেজারমেন্টটা বুঝতে হবে। কথা বলতে পারছি, এই মেজারমেন্টটা বুঝতে হবে। আপনি সব কিছু ঠিকঠাক করতে পারেন, তুলতে পারেন, লাগাইতে পারেন, ক্লিন করতে পারেন, কিন্তু এটার সময় আপনি বোর্ডে টান দিচ্ছেন, এক সিরিয়ালে সব লাইন কেটে যাবে। কথা বলতে পারছি, এক সিরিয়ালে কি যাবে, লাইন কেটে যাবে, তখন কি সব কষ্ট পানি। বোর্ডের লাইনগুলো কেটে দেবে। হ্যাঁ, বোর্ডের লাইন কেটে যাবে। আপনাদের কাজ করতে হবে কিভাবে, কাজটা কিভাবে করবেন। যে ব্লেডটা আছে না, এই ব্লেডটা হচ্ছে যে আপনাদেরকে মাথাটা কিন্তু একদম ধার থাকে, আর যদি এটা আটকায় যায়, আটকাচ্ছে, তার মানে কি হচ্ছে ওই জায়গায় হিট হয় নাই, গামটা নরম হয় নাই, ব্লু কি হয় নাই, নরম হয় নাই।
আপনাদের কি করতে হবে, একটু ভালো করে এক জায়গায় রুম ধরে রাখবেন, একটু ভালো করে শেক করবেন ফাটটা, একবার এদিকে একবার ওদিকে, তারপরে অস্ত্র টানবেন, তখন নরম হবে। কথা বুঝতে পারছি? তখন নরম হলে কি করতে হবে, আপনাদের কাজ করতে হবে। এই যে জিনিসগুলো বলছি আমি প্র্যাকটিক্যাল আমি আপনাদের দেখাবো, কিন্তু থিওরিক্যালি আগে আপনার মাথায় সেট করতে হবে যে আইসির কাজ করতে গেলে আপনার থেকে এই সতর্কতাগুলো মানতে হবে, চলতে হবে। এরপরে হচ্ছে যে আমরা যে কোনো আইসি তোলার সময় একটা পিকআপের ব্যাপার স্যাপার আছে। পিকআপ মানে কোন দিক দিয়ে প্লেটটা ঢুকাবো, কিভাবে বুঝবো কোন দিকে ঢুকালে ভালো না, পিকআপ করে ওইটা আপনাদেরকে আগে ডিসাইড করতে হবে। এরপর হচ্ছে আশেপাশে শিল্ডিং যেটা কাটে সেটা আপনাদের বুঝতে হবে। কথা বুঝতে পারছি? রানিং ফুল দিয়ে আপনাদেরকে করে দেখাবো জিনিসটা। এর মধ্যে কিছু প্রবলেম গুলো আমি আপনাদেরকে বলছি। আপনি আইসি উঠাতে গেছেন, হিট কম হয়েছে এক কর্নারে, আপনার হাতের ঘুরানো মানে এটা আইসি তো আপনি শুধু এদিকে ঘুরেছেন, এই সাইডটা কি করেন নাই, ঘুরান নাই। এবার এদিকে ব্লেড ঢুকে টান দিচ্ছেন, এই সাইডে পিনশো করে দেন। কথা বলতে পারছি? মানে আপনার চারো যে কোনো একটা কর্নার বাদ থাকবে, ওই কর্নার পিন হতে দেবে। হাতের মুভিংটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি যত কিছুই জানেন, হিট জানেন, যাই জানেন, হাত ঘুরে দেবেন না। এক সাইড হিট হয়েছে, এক সাইড হিট হবে হয় নাই, ওই সাইডে পিন হয়ে যাবে। কথা বুঝতে পারছি? সেজন্য মুভিংটা আমি আপনাদেরকে দেখাই দিব, মুভিংটা আমি আপনাদেরকে বলে দিব। এখন হচ্ছে তুলতে যে প্রিন্ট ড্যামেজ হবে, আইসিতে প্রিন্ট ড্যামেজ হবে, বোর্ডে প্রিন্ট ড্যামেজ হবে। প্রিন্টটা কিভাবে টানবেন, কোন প্রিন্টটা টানবেন, টেনে কিভাবে ইউভি করবেন, বসায় কিভাবে কাটবেন, সেটা এখন আপনাদেরকে দেখাই দেওয়া হচ্ছে। ঠিক আছে? বোর্ডের পাওয়া আছে বন্ধু করে